শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি 3 মাস ঘুমিয়ে থাকবো, প্রতি সন্ধ্যায় কে যেন ইয়ার কি করে ব্যাঙের রক্ত ঢুকিয়ে দেয় আমার শরীরে। আমি চুপ করে বসে থাকি অন্ধকারে, নীল ফানুস উড়িয়ে দেয় কারা, সারা রাত বাজি পড়ায় হই হল্লা, তারপর হঠাৎ সব মোমবাতি ভোজবাজির মতো নিভে যায় একসঙ্গে। উৎসবের দিন হাওয়ার মতো ছুটে যায় বাঁশির শব্দ, আর কানে আসে না। তখন জল দেখলে লাফ দিতে ইচ্ছে করে আমার, মনে হয় জলের ভেতর শরীর ডুবিয়ে মুখ উঁচু করে নিঃশ্বাস নেই সারাক্ষণ। ভালো লাগে না সুপর্ণা, আমি মানুষের মতো না, আলো না, স্বপ্ন না, পায়ের পাতা আমার চওড়া হয়ে আসছে ক্রমশ। ঘড়ার ঘুরে শব্দ শুনলেই বুক কাঁপে, তরবারে নিঃশ্বাস ফেলি, ঘড়ির কাটা আঙুল দিয়ে এগিয়ে দিই প্রতিদিন। আমার ভালো লাগে না, শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি 3 মাস ঘুমিয়ে থাকবো, একবার ভোরবেলা ঘুম থেকে উঠেই মেঘ যুগে থাকতে দেখেছিলাম জানালার কাছে, চারদিক অন্ধকার, নিজের হাতের নখও স্পষ্ট দেখা যাচ্ছিল না সেদিন। সেদিন সেদিন তোমার কথা মনে পড়তেই আমি কেঁদে ফেলেছিলাম, চুলে দেশলা জ্বালিয়ে চুল পড়ার গন্ধে ঘুমিয়ে পড়েছিলাম আবার। এখন আমি মানুষের মতো না, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এখন লাফ দিতে ইচ্ছে করে আমার। ভালোবাসার কাছে দীর্ঘ 3 মাস আর মাথা নিচু করে বসে থাকতে ভাল লাগে না। আমি আমি মানুষের পায়ের শব্দ শুনলেই তরবরে নিঃশ্বাস ফেলি, এখন এখন যে দিক দিয়ে আসি সেই দিকেই দৌড় দিই। কেন এই দৌড়ে যাওয়া আর ভালো লাগে না? শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি 3 মাস ঘুমিয়ে থাকবো, আমি 3 মাস ঘুমিয়ে থাকবো।